ওয়েলকাম টু ওয়ার্ল্ড জাংশন। আজকের শব্দটি হলো রেফ্রিজারেটর, যার বাংলা অর্থ হলো ফ্রিজ বা শীতল রাখার যন্ত্র। দুটো এক্সাম্পল দেখে নেওয়া যাক। 1. She stored the leftovers in the refrigerator. সে বাকি খাবারগুলি ফ্রিজে রেখেছিল। 2. The refrigerator keeps food fresh for a longer time. ফ্রিজ খাবারকে দীর্ঘ সময় ধরে তাজা রাখে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।